সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 5 মার্চ, রোজ শনিবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি মঞ্জু ডেইরি ফার্ম। আর এই ফার্মটি পরিচালনা করে থাকে মঞ্জু শেখ ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। অরণখোলা হাটের পাশে যে ইটভাটাটা রয়েছে, এই ইটভাটার সাথে এই খামারের অবস্থান। আর এই ফার্মের বেশ কিছু প্রতিবেদন আপনারা দেখেছেন। এখান থেকে বকনা বাচ্চা, দোয়াল গাভী গরু সবই বিক্রি করা হয়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ফার্মের যে বকনা বাচ্চাগুলো রয়েছে, সেই বকনা বাচ্চাগুলো দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। এখান থেকে আপনারা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের বকনাই সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে এই ফার্মে কী ধরনের বকনাগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা কথা বলবো মঞ্জু ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আমি ভালো, আপনি ভালো আছেন? আল্লাহ রাখছে, আসলে 10 জনের দোয়া আল্লাহ ভালো রাখছে। ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো, সব দিকেই ভালো আছি। মানুষের সাথে ভালো আচার ব্যবহার ভালো করলে, মানুষের সব কিছু ভালো মতন পোষা দিতে পারলে আল্লাহ পাক এমনি ভালো করবে এবং এর ভিতরেই বরকত দেবে আল্লাহ পাক। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বললেন। আমরাও চাই সবাই সুন্দরভাবে ব্যবসাটা করুক, সবাইকে ভালো জিনিস পৌঁছিয়ে দিক বা ভালো জিনিস দিক, আমরাও সেটাই চাই। তো বর্তমানে সংগ্রহে কেমন আছে? বর্তমানে আজকে মনে করেন যে 14-15টা গরু অনলাইনে আজকে দেখাবো। অনলাইনে 14-15টা দেখাবো। রেডি বকনা দেখাবো, ছোট বকনা দেখাবো, আর ভিতরে গাব আর দোয়াল জ্বালা নিবে, ওইখানে আমাদের ভিতরে আছে, হয়তো বা সামনে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তার মানে আজকে 14-15টা গরুটা দেখাবেন? হ্যাঁ, বকনা দেখাবো আজকে, বকনাগুলো দেখাবেন। তো বর্তমানে কেনা বেচাটা কেমন চলতেছে? বর্তমানে কেনা বেচা ভালো ভাই, আসলে গরু কেনা বেচা ভালো চলতেছে। বর্তমানে শীত চলে গেছে, তো এখন সামনে গরম আসতেছে, মানুষ কাস্টমার গরু কিনতেছে, আমরাও বেচতেছি। বেচা কিনা ভালো, খারাপ না। দর্শক দেখে শুনে নিতে পারতেছে? হ্যাঁ, দর্শক সবসময় দেখে শুনে নিতে পারতেছে। যারা প্রবাসী ভাইরা আছে ওরা অনলাইনে গরু কিনতেছে, আমরা ভালোভাবে ওদের বাড়িতে পৌঁছায় দিচ্ছি। আর বিশেষ ভাগ করে আসলে কিছু প্রবাসী আছে, ওরা অনলাইনে গরু কিনতেছে, মেলা লোক করছে যে ভাই গরুর দাম 60,000 টাকা দাম, সেই গরু মনে করেন 50,000 বেশি করছে, 5-10 হাজার গাড়ি ভাড়া বায়না দেন, আপনার বাড়ির যা টাকা নিয়ে আসবো গরু পোষা দিই। প্রবাসী ভাইরা ওর পর বিশ্বাস করি 5-10 হাজার টাকা বায়না দিচ্ছে, দিশারি আসলে ওই গরু পরে পাচ্ছে না, পরে ফোনও ধরছে না, এরকম কিন্তু বিচার আমাদের কাছে আইছে। এই কথাটা কিন্তু আমি এমনি বলতেছি নি, এই কথাটা প্রবাসী ভাইরা করছে যে অমুক লোকে টাকা দিচ্ছে ভাই গরু দিচ্ছে না, ওই সেগুলো লোক গরু যে দিবি সে লোক তো এরকম চায়নি, বাসে বাদে অ্যাড দিচ্ছে, ওরা কোথায় থেকে আপনাকে গরু দিবে? আপনারা প্রকৃত যারা খামারি তাদের থেকে গরু নেন, দেখেন যে গরু আপনার বাড়িতে পুষে কি না পুষে। আর বিশেষ ভাগ করে কোনো লোক যদি কোনো খামারি বলে যে ভাই 5,000 বায়না দেন, 10,000 বায়না দেন, আমরা আপনার বাড়ির যা গরু দিয়ে টাকা নিয়ে আসবো, এই ভুল আপনারা করবেন না। আপনি কোনোদিন ওই গরু দিবেন না, বায়নাও দিবেন না। আপনারা যাকে বিশ্বাস করবেন অন্ধবিশ্বাসে গরু কিনবেন, আর যাকে বিশ্বাস করবেন না তাদের থেকে আপনি গরু কেনার দরকার নাই। আপনি আইসি গরু কিনবেন, টাকা দিয়ে গরু নিয়ে চলে যাবেন, ঝামেলা শেষ। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন। তো আজকে কত থেকে শুরু দর্শকদের জন্য? আজকে আমরা দর্শকের 40-এর থেকে শুরু করব, গরুর দাম 40-এর থেকে শুরু করব। আমরা দর্শকের 1 লাখ পর্যন্ত বকনা আমি দেখাবো। আচ্ছা আচ্ছা, তো চলুন বকনাগুলো দর্শকদেরকে দেখাই। দেখেন আমার কাছে নতুন কানেকশন আছে, আপনি দেখেন, দর্শকের দেখান। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের? এটা আসলে অনেক কাস্টমার বলে যে ভাই একটা দুধ ছাড়ার মতন ছোট বাচ্চা দেন, তো এটা সবেমাত্র দুধ ছাড়ছে, 14-15 দিন হচ্ছে দুধ ছাড়া। এটা আপনার বয়স 6 মাস চলতেছে, রানিং। এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা, 6 মাস বয়সের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বৈশিষ্ট্যটা খুবই ভালো দর্শক, খুব ভালো, এর জাতমানও ভালো, খাওয়া দাওয়া ভালো। আপনি দেখিলেন এর তলাটাও দেখেন, 4টাই বাট আছে। দেখাই দর্শকদের, অবশ্যই দর্শকের দেখান। এই যে আপনি দেখেন 4টাই বাট আছে, দেখেন দর্শক বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। আসলে ওলান এখনো আসে না, এগুলা আসবে, ছোট বাচ্চা আসবে। দামটা কত রাখছেন এটার? এটা 41,000 চাওয়া দাম, 40,000 বেচা দাম। 41 চাওয়া, 40 বেচা? হ্যাঁ, 40 বেচা। কোনো কাস্টমার নিলে এটা 40,000 হলে আমি বেচবো। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, এটা দেখলাম 1 নাম্বার গরুটা। 1 নম্বর গরু। আপনি 2 নম্বর গরু দেখান। 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখান। এটা বয়সটা কেমন? এটা বয়স চলতেছে আপনার 7 মাস। এটার বয়সটা চলতেছে 7 মাস। এটা 7 মাস। দর্শক 7 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা। দুধের বাটটা যদি, হ্যাঁ, দুধের বাট, এর সাদা
জিবি সাদা, ঠোঁট সাদা। দর্শক দেখতে পাচ্ছেন, এটা দেখে নেবেন। আচ্ছা এটা বসে থেকে আপনি মনে করছেন দোয়াবেন, এভাবে দোয়াবেন, দোয়াতেও দেখি। এটা জাত বাচ্চা। আচ্ছা, এটার দামটা কত রাখছেন? এটার দাম চাচ্ছি আমি 55,000 টাকা। 2 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 55,000 55,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম আছে, নিতে পারবে। আচ্ছা, 3 নাম্বার বাচ্চাটা দেখতে হ্যাঁ, পাচ্ছি। 3 নম্বর বাচ্চা অরিজিনাল মুন্ডি। অনেকে রিপোর্ট দেয় যে মুন্ডি করে বেঁচেছেন আপনারা, সিং হয়ে যায় না। গরুর যদি সিং হয় তাই ডবল টাকা জরিপানা দেবো। কোনো লোক যদি বলে যে এই মুন্ডি কিনেছে সিং হয়ে গেছে, যাতে কিনবে ডবল টাকা জরিপানা দেবো। আচ্ছা, পিছন থেকে একটু দর্শকদেরকে হ্যাঁ দেখেন, সমস্যা নয়। বাট 4টায় আছে মুন্ডি। দর্শক, এটা অরিজিনাল মুন্ডি গরু। বয়সটা? এটা বয়স 7 মাস। 7 মাস। হ্যাঁ, মুন্ডি। দামটা কত রাখছেন এটার? এটা মুন্ডি জোড়া একসাথে বেচবো, যারা নেবে জোড়া একসাথে পড়বে। জোড়া একসাথে না? হ্যাঁ, এটা মুন্ডি। আপনি দেখেন, এটা হলো রানী। এটার বয়সটা ওটা কেমন? ফিজিয়াম রানী, এটার বয়স 8 মাস। এটার বয়সটা 8 মাস। হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি। এটাও মুন্ডি? হ্যাঁ, এটা মুন্ডি। কোনো লোক যদি বলে যে না এটা মুন্ডিরা সিং হবে, গরু মাং না দিব, টেকাই লিব না, আরো জরিমানা দিব, গাড়ি ভাড়া সুদ দিব। জোড়া কত রাখছেন? জোড়া দাম লিব, কোনো কাস্টমার যদি লেয় তো জোড়ার দাম পড়বে আপনার 1,30,000 টাকা। 1,30,000 টাকা 1 জোড়া। লাখ টাকা দাম, 1,30,000 টাকা চাওয়া, সামান্য কিছু কম আছে। পিছনের উলানটা একটু দর্শকদেরকে দেখেন, দর্শক, দুধের উলান পালানগুলো দেখতে পাচ্ছেন, সব দেখতে পাচ্ছেন। এটা অরিজিনাল মুন্ডি, কেবল উলান আসতেছে। এটা মাথা দেখেন, অরিজিনাল মুন্ডি। দর্শক মাথাটা একটু হ্যাঁ, দেখেন। যারা মুন্ডি কিনা আর আসলে আশা ভরসা, তারা আমাদের থেকে অরিজিনাল মুন্ডি নিতে পারবে। আচ্ছা, এটা দেখলাম আমরা 4 নাম্বারটা। এটা 4 নম্বরটা। 3 এবং 4, হ্যাঁ, 1,30,000 টাকা। এই জোড়াই নিলে 1,30,000 টাকা পড়বে। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? নিতে পারবে। আচ্ছা, পরবর্তী এটা গরুটা 5 নম্বর গরু। 5 নাম্বার গরুটা। হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়াম জাত। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়াম। বয়সটা কেমন এটার? এটার বয়স 8 মাস। 8 যায় 9 পড়েছে। 8 যে 9 পড়েছে। অবশ্যই। দুধের বাটটা যদি একটু দর্শক অবশ্যই দেখবেন। আপনি দেখেন, দুধের বাট 4টা আছে এবং সাদা। আপনি দেখেন, দর্শক দেখতে এই যে পাচ্ছেন। দেখেন, জিবা সাদা, এর ঠোঁট সাদা, অল ক্লিয়ার। আচ্ছা, এটার দামটা কত রাখছেন? গলার দিকে চিকন। এটার দাম চাওয়া দাম 62,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক, 62,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এটা দেখলাম আমরা 5 নাম্বার বাচ্চাটা। হ্যাঁ, 5 নম্বর বাচ্চা। 6 নম্বর বাচ্চা দেখেন। 6 নাম্বার বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন? এটার বয়সও 8 যায় 9 পড়েছে। 8 যে 9 পড়ছে। হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়াম। দর্শক, দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। এই সাইড থেকে একটু দর্শকদেরকে দেখাই। অবশ্যই দেখাবেন, খাওয়া দাওয়া সব দেখাবেন। বয়সটা কেমন এটার? 8 যে 9 পড়ছে। 8 যায় 9 পড়েছে কিনি। আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়াম। এ দেখেন, এ দেখেন বাট, 4টায় বাট আছে, দেখেছেন? এটার দামটা কত রাখছেন? এটার দাম 61,000। 61,000 টাকা। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম আছে। যদি দুটা গরু জোড়াই লাই, কোনো কাস্টমার 1,15,000 টাকা হলে বেচা দাম, একই দাম। আচ্ছা, কোনটা? 5 নাম্বার এবং 6 নাম্বার? 5 নম্বর 6 নম্বর জোড়াই নিলে 1,15,000 পড়বে, একই দাম। দুটা চা দাম 21,000, বেচা দাম 15,000। এইটা এবং হ্যাঁ, 5 আর এইটা 6 কোনো জোড়াই নিলে, মেলা লোক জোড়াই লাই 1,15,000 পড়বে। 1,15,000। অবশ্যই। তো দর্শক, চলুন পরবর্তী গরুগুলো আপনাদেরকে দেখেন পরবর্তী গরুগুলো দেখেন। আমাদের 7 নম্বর গরু। 7 নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি জাতের? এটা হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়াম। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হাই কোয়ালিটির গরু। বয়সটা কেমন এটার? এটার বয়স 9 মাস। বয়সটা 9 মাস। হ্যাঁ, দুধের বাটটা যদি হ্যাঁ, দুধের বাটা আপনি অবশ্যই দেখবেন। এই যে সাদা, আপনি দেখেন, এই ঘর বাট দেখা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন বাট জায়গা কত দেখেন। জাতের গরু দেখাই যায় ভালো। এই সাইড থেকে একটু দর্শক অবশ্যই দেখান। আপনি দেখেন, ঠোঁট শুদ্ধি সাদা দেখেন। বয়সটা? বয়স আপনার 9 মাস। 9 মাস। এটার দাম কত রাখছেন? এটার দাম আমরা 75,000 চাচ্ছি। 75,000 টাকা। 75,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? ওই সামান্য কিছু কম আছে। 7 নাম্বার গরুটা 7 দেখলাম। নম্বর গরুটা। 8 নাম্বার গরুটা 8 নম্বরটা মুন্ডি। মুন্ডি। হ্যাঁ, মুন্ডি। বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস। জাতে কি এটা? এটা জাতে হলো আমাদের জার্সি মুন্ডি। জার্সি মুন্ডি। হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি। দুধের বাটটা একটু দর্শক অবশ্যই দেখবে, কেন দেখবে না? দুধের বাট 4টায় আছে। এটা আমাদের জার্সি মুন্ডি। অনেকে বলে অস্ট্রেলিয়া একটা জার্সি মুন্ডি দেন, এটা লিলে নিতে পারবে। বয়সটা? বয়স আপনার 10 মাস। 10 মাস। দামটা কেমন রাখছেন এটার? এটার দাম পড়বে 75,000 টাকা। 75,000 টাকা। 75,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? ওই সামান্য কিছু কম আছে। এটা দেখলাম আমরা 8 নাম্বার গরুটা। অবশ্যই 8 নম্বর গরু। এবার 9 দেখেন। 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা। দেখেন 9 নম্বর গরুটা। দর্শক, 9 নাম্বার গরুটা দেখতে পাচ্ছেন আপনারা। দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বাটগুলো তো ভাই অনেক ভালো। অনেক ভালো, জাত মানেও ভালো। এইখানে হলো হাই কোয়ালিটির গরু। আপনি দেখেন ক্যামেরায়, দর্শকের দেখান যে এখানে হাই কোয়ালিটির গরু।
বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ামের ঠোঁট মুট সব সাদা। এই দর্শক দেখতে পাচ্ছেন, অল সাদা, অল ক্লিয়ার বাচ্চা। এটার দামটা কত রাখছেন? এটা দাম চাওয়া দাম 95,000, সামান্য কিছু কম আছে। তো এই সাইড থেকে যদি দর্শকদের অবশ্যই দেখবে দর্শক। চাওয়া দাম 95,000 চাওয়া দাম 95,000 টাকা, সামান্য কিছু কম আছে। সামান্য কিছু কম আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো এটা দেখলাম 9 নম্বর গরুটা। হ্যাঁ, 9 নম্বর গরুটা। 10 নম্বর গরুটা আমাদের জার্সি। অনেকে কাস্টমার বলে যে ভাই একটা দুইটা জার্সি দেন, তো যারা যে নিতে পারবে অরিজিনাল জার্সি। এর জিবি সাদা। হ্যাঁ, এর বাট সাদা, জিবি সাদা, সব সাদা, অল ক্লিয়ার। আয়রা এই সাইড থেকে একটু দর্শকদেরকে দেখায়। হ্যাঁ, দেখেন এই সাইড থেকে দর্শকের। দর্শক এই সাইড থেকেও আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কত রাখছেন? এটার দাম চাওয়া দাম 70,000 টাকা, আলোচনার মাধ্যমে 2-3,000 টাকা কম আছে। বয়সটা কেমন এটার? এটা বয়স 12 মাস। 12 মাস। 70,000 চাওয়া দাম। চাওয়া দাম 70,000। যদি কোনো কাস্টমার লাই 65,000 হলে বেচতে পারবো। আমার গরু আমি 65,000 হলে বেচবো। আচ্ছা আচ্ছা। তো 11 নম্বর গরুটা দেখতে পাচ্ছি আমরা। দেখেন 11 নম্বর, অনেক কাস্টমার বলে যে ভাই একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখেন। এটা অনেক হাই কোয়ালিটির বাচ্চা। আপনি দেখেন লেজ তো অনেক ছোট। অনেক ছোট, নেস ছোট, অনেক নেস ছোট। লেজটা সরিয়ে রাখে, আর যে গরুগুলা লেজ সরিয়ে রাখে এগুলোর দুধটা বেশি হয়। হ্যাঁ, নেস ছোট গরুর দুধ ভালো হয়। আপনি তলা দেখেন, এর অল ক্লিয়ার দেখেন। গরু তো আপনি মেলা দেখেছেন, এর উপরে কোনো পার্সেন্টের গরু পাওয়া যায় না। বয়সটা কেমন এটার? এটার বয়স 12 মাস। খুবই ভালো একটা বাচ্চা তো। হ্যাঁ, আপনি দেখেন অল ক্লিয়ার বাচ্চা। দামটা কত রাখছেন এটার? এটার দাম আলোচনার মাধ্যমে, কাস্টমারের যদি পছন্দ হয় দাম দর করে নেবে, সমস্যা নেই। আলোচনার মাধ্যমে। আলোচনার মাধ্যমে দাম দর করে নেবে। তো এটা দেখলাম 11 নম্বর গরু। হ্যাঁ, এবার 12-13 দেখেন, এই দুটাই রেডি। আপনি অলরেডি গরম চলে আইছে। 12-13 দুইটাই রেডি। হ্যাঁ, দুটাই রেডি। যে কোনো সময় হিটে আসতে পারে না? হ্যাঁ, হিটে আসেই আছে। আমরা হয়তো বা 20 সাথে বেলা দিব, হিটে আসেই আছে। মানে দুইটাই হিটে আছে? হ্যাঁ, রেডি বকনা, দুটাই হিটে আছে। আচ্ছা, দুইটাই তো হলস্টাইন ফ্রিজিয়ান। দুটাই হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা একই জাতের। হ্যাঁ, একই জাতের। দুইটাই হিটে আছে। দাম কেমন রাখছেন এগুলোর? এই দুটা যদি জোড়াই লাই তাহলে তো আমরা 2.5 লাখ চাবো, ওইটি চাই লাভ নাই। 2,05,000 টাকা জোড়াই দাম নেবো। আলোচনা সাপেক্ষে নিতে পারবে? হ্যাঁ, নিতে পারবে। দর্শক আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। হ্যাঁ, 2,05,000 টাকা জোড়া পড়বে। জোড়া 2,05,000 টাকা। 2,05,000 টাকা পড়বে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন গরুগুলো। ওই ভালো কিছু গরু আছে এই ফার্মে এই সপ্তাহে। তো আজকে তো এই পর্যন্ত আমরা দর্শকদেরকে দেখালাম। হ্যাঁ, আজকে এই পর্যন্ত কি দেখাইছি, হয়তো আবার সামনে আরো ভালো কিছু উপহার দর্শক ভাইরে দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে ভাই? আসলে আমাদের ফোন নম্বর 01749236158। এই নম্বরে যোগাযোগ করলে আমাদের সবসময় পাবে। আমাদের ফোন নম্বর খোলা থাকে। আসলে এটাই এমন নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবে। আচ্ছা আচ্ছা। আর দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে? হ্যাঁ, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আসলে আমরা প্রকৃত খামারি, আমাদের কাছে যদি কোনো খারাপ গরু থাকে আমরা কাস্টমারকে দিব না। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে। তো মঞ্জু ভাই আমাদেরকে অনেক সময় দিলেন, অনেকগুলো গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামনে আপনাকে ডাকবো।